হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো। চোখে নিয়ে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিও। তো গাইস, আজকে আমরা যে বাইকটির টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হলো ইয়ামাহা কোম্পানি থেকে আসা XSR। এটা ক্যাভিটিসার সিস্টেমের নেকেড বাইক একটি, তবে এটা গতির দিক থেকে দেখলে এটা নেকেড বাইক মনেই হয় না, এটা একটা নেকেড বাইক। তো চলো এই বাইকটির কী আছে, কী ফিউচার অ্যাড করা হয়েছে, তো সেই সম্পর্কে কথা বলি। এই বাইকটির সর্বপ্রথম বলবো ইঞ্জিন, সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক 4 ভালভ SOEC ইঞ্জিন। এই ইঞ্জিনটি ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে 14.2 PS, যেটা 10,000 RPM উৎপন্ন করে, এবং ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে 14.7 নিউটন মিটার, যেটা 8,500 RPM উৎপন্ন করে। তবে এটা গতির দিক থেকে দেখলে এটাকে কোনো নেকেড বাইক মনে হবে না, তবে গতির দিক থেকে দেখলে। এবং এই বাইকটির সর্বোচ্চ গতি পাওয়া গিয়েছিল 130 কিলোমিটার, এবং এটাতে সেলফ স্টার্ট, কিক স্টার্ট নেই, এটাতে শুধু সেলফ স্টার্ট দেওয়া হয়েছে। এটা একটি 6 গিয়ারের ইঞ্জিন। অন্যান্য সকল স্পোর্টস বাইকের যেটা গিয়ার থাকে, তো এটাতেও 6 গিয়ারই আছে। এটা প্রতি লিটার তেলে মাইলেজ পাওয়া যায় 45 km, এবং এই বাইকটিতে কুলিং সিস্টেম হিসেবে ইউজ করা হয়েছে লিকুইড কুলড। এবং এই লিকুইড কুলটা কত কার্যকরী সেটা যারা বাইক চালায় তারাই ভালোভাবে বোঝে। এই ট্যাঙ্কে ফুয়েল ধরে 10.4 লিটার, এবং অয়েল রিজার্ভ এটাতে 1.5 লিটার। এই বাইকে সিট হাইট 810 mm দেওয়া হয়েছে, তো নিচেই দেওয়া হয়েছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স 177 mm। আর এই বাইকটির ওজন 134 কেজি, যেটা অনেক কম। এই বাইকের সাসপেনশনের দিক থেকে এলে এই বাইকে সাসপেনশন ইউজ করা হয়েছে, ফ্রন্ট সাসপেনশন ইউজ করা হয়েছে হলো USD সাসপেনশন ইউজ করা হয়েছে। এই বাইকের টায়ার সাইজ, তো টায়ার সাইজের দিক থেকে বলতে গেলে এই বাইকটা ভালোই। সামনে 110/77 টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, এবং এই বাইকের ব্যাগে 140/77 টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, যেটা অনেক কর্নারিং করতে অনেক সুবিধা হবে। ব্রেক, এই বাইকের ফ্রন্ট ব্রেকে ইউজ করা হয়েছে 282 mm ডিস্ক, এবং পিছনে ইউজ করা হয়েছে 220 mm ডিস্ক। এই বাইকটি ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে বাংলাদেশে পাওয়া যায়। আর এই বাইকের প্রাইস, তো তোমরা অনেকেই ভাবছো প্রাইস কত হবে, তো এই বাইকের বাংলাদেশি টাকায় 5,20,000 টাকা দাম রাখা হয়েছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দাও। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো